আসসালামু আলাইকুম। আজকে আমরা ডাব্লিউডির একটা এসএসডি কম্পিউটারে ল্যাপটপে আমরা এটা ব্যবহার করব। তো ল্যাপটপে এসএসডি কেন ব্যবহার করবেন তা সেটার কিছু বেশ গুরুত্ব রয়েছে। এসএসডি মানে হচ্ছে সলিড স্ট্যাটিক ড্রাইভার। সলিড স্ট্যাটিক ড্রাইভারটা আমি আসলে খুলে দেখি তাতে কী রয়েছে ভিতরে। ওকে, তারপরে এখানে একটা প্যাকেট পাবেন। এসএসডি দু ধরনের থাকে, একটা হচ্ছে সাটা, একটা র্যামের মতো, আর একটা হচ্ছে আপনার হার্ড ডিস্কের মতো। এটা অবশ্য ওজনে অনেক হালকা। তারপর এখানে আমরা যেহেতু নতুন এসএসডিটা আমি নিয়েছি, তো এসএসডি 120 থেকে আপনার 240, 512, তারপর 1000, 2000, 3000, 4000 এরকম থাকে। তো এসএসডিগুলো সবসময় একটু প্রাইস একটু বেশি হয়। ধরেন 1 টেরাবাইট এসএসডির দাম হচ্ছে প্রায় 12,000 টাকা, তারপর হচ্ছে 15,000, 18,000, 20,000 টাকা এই ধরনের আছে, 30,000 টাকা দামের এসএসডি আছে। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে অবশ্যই ডাব্লিউডির একটা এসএসডি। এটা নিয়েছি, আমি এটা ওপেন করব। আমি এটা নতুন নিয়েছি। ওকে, এরপরে এটা নিলাম, এটা এক পাশে রাখলাম। এবার এটা আমার মেইন কাজ হচ্ছে এখন আমার এটা খোলার পালা। ওকে, লকটা খুললাম। এটা ধরেন এটা প্রায় চলে না, এই ল্যাপটপটা। এটা আমরা একটু ওপেন করে দেখব। ওকে, ওপেন হচ্ছে, দেখি এবার আমরা এটা ওপেন করতে পারি কিনা। তো এখানে আমরা F4 চাপলে যেটা হয়, তো এই যে প্রবলেম যেটি হয় সেটি হচ্ছে এখানে কিন্তু আমার হার্ড ডিস্কটি কাজ করছে না। তো আমাকে একটা নতুন হার্ড ডিস্ক লাগাতে হবে। তো আমার আগের হার্ড ডিস্কটি অবশ্যই কাজ হচ্ছে না, সেজন্য আমি এটা বন্ধ করে দিলাম। এবার আমি একটু উল্টিয়ে নিব। ওকে, এবার আমার ইনস্ট্রুমেন্ট নিব। ইনস্ট্রুমেন্ট হচ্ছে আপনার খোলার জন্য এটা নিতে হবে। আমি জাস্ট একটা স্ক্রু, অনেকগুলো আছে এখানে, যেটা আপনার ল্যাপটপ খোলার জন্য পারফেক্ট হয়, আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো আমি এটা এখন ওপেন করব। ওকে, ওপেন করলাম। এটা দিকে রাখি। এবার দেখলে বুঝতে পারবেন এটি হচ্ছে হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কটা আমরা যখন ব্যবহার করি তখন এই হার্ড ডিস্কের কারণে কিন্তু ল্যাপটপটা ওপেন হচ্ছে না। আমরা এই হার্ড ডিস্কটা পরিবর্তন করে আমরা একটা এসএসডি লাগাবো। তো এবার আমি একটু চার্জারের পিনটা খুলে ফেলতেছি, দরকার নেই আমার এখন চার্জের। ওকে, এরপর আমার হার্ড ডিস্কটা আমি খুলে ফেলবো। ওকে, তো এটা হচ্ছে কিন্তু হার্ড ডিস্ক, আর এটা হচ্ছে এসএসডি ওজন অনেক হালকা, অনেক পাতলা। আর এই হার্ড ডিস্কগুলো হচ্ছে, এটাকে আমরা এইচএসডি বলি। এই এইচএসডিগুলো কিন্তু অনেক ভারী ওজনের, কেননা এখানে অনেকগুলো আপনার ডিস্ক যেগুলো থাকে, এগুলো অনেকগুলো ডিস্কের সমন্বয়ে কিন্তু করা। তো সেজন্য এগুলো এটা অনেক বেশি ফাস্ট এবং অনেক বেশি টেকসই এসএসডিগুলো। আর এই ধরনের হার্ড ডিস্কগুলো ধরেন আপনার 1 বছর অথবা 6 মাস অথবা 2 বছর পরে নষ্ট হয়ে যেতে পারে। এগুলো কিন্তু খুবই কম নষ্ট হয়, আর এটা কিন্তু ফাস্ট চলে আপনার। তো আমাদের ল্যাপটপটা আমরা ফাস্ট চালানোর জন্য আমরা এটা ব্যবহার করব, পাশাপাশি হচ্ছে আমরা এটা ব্যবহার করব না।
এটা নষ্ট, একটা হার্ড ডিস্ক এটা নষ্ট হয়ে গেলে এটা আমরা নতুন একটা এখান থেকে আমরা একটা এসএসডি ব্যবহার করব। আপনি দেখলে বুঝতে পারবেন এসএসডিটা হচ্ছে WD থেকে নিয়েছি, WD থেকে 120 GB SATA SSD সলিড স্ট্যাটিক ড্রাইভ। তো আরও কিছু এসএসডি রয়েছে, সেটা হচ্ছে এখানে যে আপনি যেটা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু র্যামের একটা ঘর রয়েছে। তো আমার অবশ্যই এখানে র্যাম লাগানো হয় নাই, আমি একটা র্যাম লাগাবো এখানে আগে। আচ্ছা, এই স্লটটা আমি আরেকটু ওপেন করি। কখন এই ধরনের এভাবে লাগানোর সম্ভাবনা নাই, এটা লাগাতে হবে কিন্তু এভাবে। আমরা দেখাচ্ছি ঠিক সেম এভাবে। ওকে, এসএসডিটা এভাবে লাগাবেন। লাগানোর পরে একটু প্রেসার, একটু অবশ্যই প্রেসার করে দিলি। এবার কাজ শেষ, র্যামও রিপ্লেস করেছি আর আমরা এসএসডিও লাগিয়েছি। এবারে আমাদের কাজ হচ্ছে সেই এসএসডিতে আমরা উইন্ডোজ সেট আপ করবো। একটু এবার ওপেন করে দেখি। ওকে, এন্টার বাটনে চাপবো এবার। ওকে, যখন আপনি নতুন করে এসএসডি লাগাবেন তখন কিন্তু আপনাকে উইন্ডোজ সেট আপ করে নিতে হবে। তো আমি এখানে ঠিক উইন্ডোজ সেট আপ করে নিচ্ছি। আমার এই ডিভাইসটি হচ্ছে বুটেবল ডিভাইস, বুটেবল পেন ড্রাইভ, যেটাতে আমি উইন্ডোজ বুট করে রেখেছি। জাস্ট আমি এখান থেকে আমি উইন্ডোজ বুট করব। তো এখন আমি রান করব। তারপর আমি এখানে অবশ্যই বুট কি চাপবো। এইচপির ব্র্যান্ডের অনেকগুলো বুট কি এক এক রকম হয়ে থাকে, কখনো F9 চাপতে হয়, কখনো F2 কাজ করে। তো আমি F9 চাপলাম, F1 আবার। তো F1 চাপার পরে এখানে দেখি যে দুটো অপশন, বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছি। যে কোনো একটা কি আমি চাপবো এবং এরপরে